শুনছো, রিমি বলছে, মা আমার খুব খিদে লেগেছে, আমি ভাত খাবো। আমি বললাম, মা ভাত তো নেই, অল্প কটা ভাত রান্না করেছিলাম, তুমি আমি তোমার বাবা খেয়ে নিয়েছি। এখন তো রাত্রিবেলায়, দেখছি রান্না করতে পারলে করে দেবো ভাত, তুমি খেয়েও হবে না। তাই বলে মেয়ের কাছ থেকে চলে এলাম। তোমায় বলি, আমি রান্না করবো কি করে? আমার তো জ্বালান নেই, কাঠ কেটে আনলে কার আমি রান্না করতে পারবো। তাহলে মেয়েটা কি না খেয়ে শুকিয়ে থাকবে? তাই তো, মেয়েটি কখন খেয়েছে, খিদে তো লাগবেই। আমি আগে জানলে আরো দুটো বেশি করে রান্না করতাম, না হলে আমি দুটো কম খেতাম। আমি তো জানি না, তোমায় বলছি, তুমি এখন কাঠ আনতে পারবে না? এখন রাত 12টা বাজছে, আমি কি এখন একা জঙ্গলে গিয়ে কাঠ আনতে পারবো? ওই জঙ্গল তো ভালো না সবাই বলে, কিন্তু না গেলে তো আমার মেয়ের খুব খিদে লেগেছে, আমাকে তো যেতেই হবে। যাই, দুটো কাঠ নিয়ে আসি। তুমি চিন্তা করো না, আমি চলে আসবো। মেয়েকে একটু বোঝাও যে বাবা কাঠ আনতে গেছে, আনলে রান্না করে দেব। তাই বলে রামু চলে গেল কাঠ আনতে। রাত্রেবেলায় রামুর কাঠ আনতে যাচ্ছে, রামুর গা ছমছম করছে, তার খুব ভয় লাগছে। এবার রামু ভয় ভয় জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। আর ওই জঙ্গলে থাকতো একটি ডাইনি পেতনি, সে জঙ্গল ঘুরে বেড়াচ্ছে। সে ওই জঙ্গলে যাকে পেত তাকে সে খেয়ে নিত। ওই জঙ্গলে রামু কাঠ কাটছে, রামুর গা ঝমঝম করছে, কিন্তু রামু কাঠ কেটেই যাচ্ছে। কি করবে, কাঠ না নিয়ে গেলে তো তার মেয়ে ভাত খেতে পাবে না। তাই বলে সে কাঠ কাটছে। কাঠ কেটে নিয়ে যেতে যেতে হঠাৎ দেখছে সেই ডাইনিটি তার সামনে। ওরে রিমি, তুই এত জঙ্গলে কি করছিস? এত রাত্রে ঘুরে বেড়াচ্ছিস জঙ্গল। কিন্তু রামু তো জানে না রিমি কবে মারা গেছে, তার আত্মা এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। হা হা হা। রামু, তুই ভাবিস না আমি আর তোর সেই রিমি নাই, আমি এখন পেতনি হয়ে গেছি। হা হা হা। আমি এই জঙ্গলে থাকি। তোকে তো আমি ভালোবেসেছিলাম, কিন্তু তুই আমাকে বিয়ে করিসনি। সেই দুঃখের জন্য আমি গলায় দড়ি দিয়েছি, দিয়ে মরেছি। তোকে আমি ছাড়বো না। রামু, কি হবে তখন পাইনি, কিন্তু এখন তোকেও মেরে ফেলবো, দিয়ে আমি আর তুই দুজনে সংসার করবো। হা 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 হা। না রিমি না, তুমি ভুল ভাবছো। মানুষ কোনোদিন মরে গিয়ে সংসার হয় না রিমি। আমি যদি মরে যাই তাহলে আমার ছেলে আমার বউ কি করবে? তুমি একবার চিন্তা করো রিমি, তুমি তো চলে গেছো আমার জন্য, সেটা তো আমার দুঃখ।